তোর গাড়িটা এটা নিজে চেক করবি তো আছে? ঠিক আছে, এইটা নিজে চেক করবি তারপর ফেসবুকে এটা ভালো থাকে একটা জানবো যে সাথে শান্তি ছিল এটা ঠিক করবি নাকি এবার লাইনটা কাটা আছে। হ্যাঁ ওই যে ওটা কাটা আছে। হ্যাঁ হ্যাঁ আওয়াজ হবে একটা আওয়াজ না আহাজারি 5 কিলো মারি আছে 50 কিলোটা